আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি একটা কমন বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে Redmi Note 11 Pro এর ইয়ারফোন সাউন্ড সমস্যা। তো এই প্রবলেমটা ইদানিং সকল Redmi Note 11 Pro মোবাইলেই দেখা যাচ্ছে যে ইয়ারফোন লাগালে কানেকশন পাচ্ছে অথচ সাউন্ড হচ্ছে না। তো আমি এর সলিউশন নিয়ে আজকে কথা বলবো এবং এর সলিউশন কিভাবে বের করবেন সেটা দেখাই দিব সবাইকে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তার আগে একটু বলে নিই যে আমি চ্যানেলটা নতুন শুরু করছি, যে কারণে সবার কাছে অনুরোধ আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশনে আ বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অন করে দিবেন। সবার কাছে অনুরোধ। তো চলেন শুরু করি ভিডিওটা। ফার্স্ট অফ অল আমরা আ Redmi Note 11 Pro এর সেটিংয়ে যাবো। সেটিং থেকে আমরা নিচে যাবো, নিচে অ্যাপস অপশনে ক্লিক করব। দেন ম্যানেজ অ্যাপ সেটিংয়ে ক্লিক করব। এখান থেকে সার্চ করব SOS সিস্টেম লঞ্চার। এখানে ক্লিক করব। সিস্টেম লঞ্চারের ক্লিয়ার ডাটা করব। আরেকটা কথা বলে নিই, সিস্টেম লঞ্চারে ক্লিয়ার ডাটা করলে আপনার ফোনে কোনো ইফেক্ট পড়বে না এবং যেরকম ফোন ছিল সব একই রকম থাকবে, কোনো সমস্যা হবে না। তো আরেকটা হচ্ছে সিস্টেম UI, এটাও আমরা হচ্ছে ক্লিয়ার ডাটা করে নিব। দেন আমরা ফোনের ব্যাকে গিয়ে ফোনের অ্যাডিশনাল সেটিংয়ে ক্লিক করব। এখান থেকে আমরা অ্যাক্সেসিবিলিটিতে ক্লিক করব। দেন এখানে এই যে দেখেন জেনারেল, ভিশন, হেয়ারিং, ফিজিক্যাল ৪ টা অপশান আছে। আমরা হেয়ারিংয়ে ক্লিক করব। হেয়ারিংয়ে ক্লিক করে মোনো অডিও এইখানে যে অফ আছে এটা অন করে দিব। দেন এটা আবার অফ করে দিব। এখানে অডিও ব্যালেন্সটা এটা আমরা ফুল করে দিলাম। আবার লো করে দিয়ে মিডল বরাবর আবার রেখে দিব। দেন আমরা এখান থেকে বের হয়ে যাব। বেরোনোর পরে আমাদের যে সিস্টেম লঞ্চার যে আমরা ক্লিয়ার করছিলাম, ডাটা ক্লিয়ার করছিলাম, এজন্য আমাদের ব্যাক আসলে একটু সময় নিল রান হতে। তো এভাবে করলেই আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সবাই এভাবেই যাদের Redmi Note 11 Pro ইউজ করছেন অথচ ইয়ারফোন সমস্যা হচ্ছে, ইয়ারফোনে কানেকশন পাচ্ছে অথচ সাউন্ড হচ্ছে না। তো তারা এভাবে করলে অবশ্যই আ সলিউশন পেয়ে যাবেন। ইয়ারফোনে সাউন্ড আসবে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।